এর সঙ্গে এই বাটাটা একবার করে খেয়ে দেখবেন, মুখে একটা আলাদাই টেস্ট চলে আসবে। আসুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা করেছি। এর জন্য আমি কি করেছি, গ্যাসে একটা পাত্র বসিয়েছি, তার মধ্যে কালো জিরে একটু লবণ দিয়ে এটাকে গরম করে নেব। গরম হয়ে গেলে এটাকে ঠান্ডা করব, করে মিক্সিংয়ের মধ্যে কালো জিরেটা দিয়ে দেবো, আর তার মধ্যে দিয়ে দেবো বাদাম, রসুন, পেঁয়াজ, ঝাল অনুসারে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এবার তার মধ্যে দিয়ে দেবো কচি ধনে পাতা দিয়ে এটাকে মিক্সিংয়ে ভালো করে পেস্ট করে নেবো। আপনাদের শিলনোড়া থাকলে আপনারা শিলনোড়াতেও এটাকে পেস্ট করে নিতে পারেন। দেখুন আমার এটা পেস্ট হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার তার মধ্যে একটু তেল দেবো, তেলটা গরম হলে কালো জিরা ফোড়ন দেবো, দিয়ে ওই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে ওই মতন হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ আর একটু চিনি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে জলটা পুরো একদম টেনে যায়। যখনই দেখবেন এটা হয়ে গেছে তখন এটা কড়াই থেকে জিনিসটা ছেড়ে দেবে, তখনই ভাববেন যে এটা হয়ে গেছে। এবার এই বাটাটাকে আমি নামিয়ে ফেলবো। দেখুন এবার নামিয়ে ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন আমার বাটাটা কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখুন আলাদাই একটা টেস্ট। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন, আপনারা বাড়িতে একবার করে দেখবেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে এটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।